কিছুদিন আগে আমার যে একটা ভিডিও দিয়েছিলাম টায়ারের উপরে, বলছিলাম যে টায়ারে বাতাস দেওয়া হয় না, নাইট্রোজেন দেওয়া হয়। কারণ আমরা বাতাস দিলে পরে অক্সিজেন থাকে, জলীয় বাষ্প থাকে। 30,000 ফিট বা 43,000 ফিট উপরে গেলে ওইখানে ওই ভিতরটা আইস ফর্ম করতে পারে এবং ল্যান্ডিংয়ের সময় পাংচার হইতে পারে, কর্মক্ষমতা কম হয়ে যেতে পারে ইত্যাদি বলার পর অনেকেই প্রশ্ন করতেছেন, তাহলে ইঞ্জিনের যে তৈল জ্বালানি থাকে সেটা কি বরফ হয় না কেন? কথাটা সত্যি। যেমন জনাব আহাদ সাহেব বলছেন যে তাহলে এটা কি পদ্ধতি আছে যে বিমানের জ্বালানি কেন বরফ হয় না? যদি এয়ারক্রাফটের মানে একটা করে আমি শেষ করতে যাই প্রতিটা জিনিস, তো মানে আরো কমপক্ষে 1 বছর লাগবে প্রতিটা জিনিস। এত জিনিস, এত সাবজেক্ট। আসলেও যে জিনিসটা জানে না, আমার যখন একটা মানে এরোস্পেসের উপর জানতে ইচ্ছা করে, অনেক জিনিস জানতে ইচ্ছা করে। মহাকাশে কিভাবে যায়, মহাকাশে তো মহাশূন্য, ওখানে জি ফোর্স নাই, হান্ড্রেডস অফ থাউজেন্ড প্রশ্ন তো মনের মধ্যে আসে। তো আসতে পারে, আমিও উত্তর দিই। জিনিসটা হচ্ছে লজিক্যাল। যদি তারের মধ্যেই যদি বাতাস দেওয়া হয় না, নাইট্রোজেন হয়, তো জ্বালানি এতবার বলছি, তারপরেও কিন্তু প্রশ্ন আসে যে জ্বালানি কোথায় থাকে? আমি বলি জ্বালানি এই ডানার মধ্যে থাকে। এই ডানার অনেক কাজ। এই ডানা ভাসায় রাখে, এই ডানার মধ্যে জ্বালানি থাকে। ভাসায় রাখে কিভাবে? বার্নুলাস থিওরাম আছে, এটা একটু দেখে নিয়েন। যখন এটা এরকম চলে তখন এই বাতাসটা উপরেও যায়, নিচে যায়, উপরেও যায়, নিচে যায়। গেলে ওই বাতাসটা উপরে একটু কার্ভ হয়ে যায়, ওইখানে লো প্রেশার হয়, আর নিচে হয় হাই প্রেশার। তো হাই মানে শক্তিবান দুর্বলের কাছে যায়, তো হাই লোয়ের দিয়ে যাইতে চায়, ওইটা ধাক্কা দেয়, ধাক্কা দিলে পরে চলন্ত অবস্থায় এটা ভাইসা থাকে এই ডানার সাহায্যে। আবার এই ডানার মধ্যে থাকে হইল জ্বালানি, আবার এই ডানার মধ্যে ইঞ্জিনও থাকে, আবার এই ডানার পিছনে থাকে ফ্ল্যাপ, ডানার পিছনে থাকে স্ল্যাট, ডানার মধ্যে থাকে এইলরন, ডানার থাকে স্পয়লার, স্পিড ব্রেক, তারপরে নেভিগেশন লাইট, বহুবিধ কাজ এই ডানার। হ্যাঁ, এখন মূল প্রসঙ্গে আসি যে এই যে 43,000 ফিট দিয়ে যাচ্ছে, ডানার মধ্যে আপনার জমে না কেন জ্বালানি? তার আগে একটু বলে নেই, বলছিলাম একটা ভিডিওতে যে একটা ইঞ্জিনের 700, 800, 600 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত ইঞ্জিনের ভিতরে গরম থাকে, এরকম বাতাস গরম। তো ইঞ্জিনে গরম হইলে ওয়েল টেম্পারেচার দেখছেন, আপনি দেখছেন গাড়ির মধ্যেও ইঞ্জিন ঠান্ডা করার ব্যবস্থা আছে। তো এত -56 এর মধ্যেও তো তার টেম্পারেচার 600 ডিগ্রি সেলসিয়াস। তো এর যে ওয়েল টেম্পারেচারটাও অনেক বেশি থাকে। তো বিজ্ঞানীরা গবেষণা করে হলো যে এমন একটা পদ্ধতি আবিষ্কার করি যাতে ইঞ্জিনের ওয়েলটাও ঠান্ডা হয় আর তেলটাও না জমে। তো এই যে সিস্টেমটা, যে আপনার মানে বিমানের ইঞ্জিন ওয়েলটাও ঠান্ডা হবে আর ফিউলটাও নর্মাল থাকবে, এটা বলে FCOC, মানে হচ্ছে ফুয়েল কুলড ওয়েল কুলার। মানে ইঞ্জিনের যে ওয়েল আছে এটা কুল হয় আর ফুয়েলটা হিট আপ হয়, যাতে বরফ নয় না। তাহলে একটা ভালো জিনিস বইলে আপনারা একটা ভালো জিনিসও পেয়ে গেলেন, যে এই যে যে ইঞ্জিন, এই যে ডানার মধ্যে জ্বালানিটা থাকে ইঞ্জিন ওয়েলের মাধ্যমে পাস করার জন্য এটা থাকে। এখন আমি কয়েকটা ছবি আপনাদেরকে দেখাই। এই যে ছবিটা দেখতেছেন, এই ছবিতে বলছে ফুয়েল আউটলেট, এই যে ফুয়েল ইন করতেছে, আর ওয়েল ইনলেট, ওয়েল রিটার্ন, মানে ওয়েল ঢুকতেছে, ওয়েল বেরোচ্ছে, ফুয়েল ঢুকতেছে, ফুয়েল বেরোচ্ছে। এখানেও একই জিনিস, যে ফুয়েল ইনলেট, ফুয়েল আউটলেট বেরোচ্ছে, ওয়েল ইনলেট, ওয়েল টেম্পারেচার, কুল ভালভ, এটা যে আছে। আরেকটা ছবি তো দেখতে পাচ্ছেন, এই জিনিসটা এই প্রি মডিফিকেশন, পোস্ট মডিফিকেশন এই বলছে। আর এই ছবির মধ্যে মোটামুটি যে ছোট এয়ারক্রাফটের যে কিভাবে জিনিসটা থাকে FCOC, এটা দেখানো হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।